সমার্থক ও প্রতিশব্দ। এই পাশে আছে মূল শব্দ আর এখানে আছে সমার্থক ও প্রতিশব্দ। অগ্নি, অগ্নির সমার্থক শব্দ হচ্ছে অনল, বহ্নি, হুতাশন, পাবক, বৈশ্যানর, আগুন, দহন, সর্বভুক, শিখা, হোমাগ্নি, কৃষাণু, সর্বসূচি, বিভাবসু। অশ্বের সমার্থক হচ্ছে ঘোড়া, বাজি, হয়, তুরগ, ঘোটক, তুরঙ্গ, তুরঙ্গম, রেশা। অন্ধকারের সমার্থক হচ্ছে আধার, তিমির, তম, তমিশ্র, আধিয়ার, আন্ধার। অতিশয়ের সমার্থক হচ্ছে অতি, অতীব, অতিমাত্রা, অধিক, অত্যন্ত, একান্ত, নিতান্ত, পরম, সাতিশয়, অত্যধিক। অনঙ্গের সমার্থক হচ্ছে ফুলস্বর, মনোজ, পুষ্পধনু, মনসিজ, মদন, ফুলধনু, কামদেব, কন্দর্প, অতনু, মন্মথ। পঞ্চস্বর, স্বর, রতিপতি, মনোভব, মকরকেতু, মকরধ্বজ, মকরকেতন, মিনকেতন, মিনধ্বজ। অন্যের সমার্থক হচ্ছে ভাত, ওদন, আহার, দ্রব্য, তণ্ডুল। অন্নদায়ের সমার্থক হচ্ছে পার্বতী, দুর্গা, অন্নদাত্রী, ভগবতী, অন্নপূর্ণা, শিবপত্নী। জগদম্বা, উমা, অপর্ণা, জগন্মাতা। অপবাদের সমার্থক হলো দুর্নাম, বদনাম, কুৎসা, নিন্দা। আনন্দ এর সমার্থক হর্ষ, পুলক, আহ্লাদ, সুখ, খুশি, তৃপ্তি, সন্তোষ। আদেশের সমার্থক হচ্ছে আজ্ঞা, হুকুম, অনুমতি, উপদেশ, অনুশাসন, অনুজ্ঞা, নির্দেশ। আকাশের সমার্থক খ, গগন, নভ, অন্তরিক্ষ, বোম, শূন্য, দুলক, ছায়ালক, অনন্ত, আসমান, অম্বর, নভমণ্ডল, দু। ইচ্ছার সমার্থক অভিলাষ, বাঞ্ছা, অভিপ্রায়, স্পৃহা, বাসনা, আকাঙ্ক্ষা, কামনা, অভিরুচি, সাধ, মনোরথ, আকিঞ্চন, আগ্রহ, লালসা। ইতি এর সমার্থক শেষ, যবনিকা, সমাপ্তি, রফা, অন্তিম, সাঙ্গ, অবশিষ্ট, অবসান। ঈশ্বরের সমার্থক ইষ্ট, ভগবান, বিধাতা, ধাতা, আল্লাহ, খোদা, জগন্নাথ, ঈশ। সৃষ্টিকর্তা অনন্ত, বিশ্বপতি, বিভু, ব্রহ্ম, পরমাত্মা, জগদীশ্বর, পরমেশ্বর, বিধি, জগদীশ, জগৎপতি, জগবন্ধু। ধাতা, স্রষ্টা, প্রজাপতি, স্বয়ম্ভু, প্রভু, জগদধিপতি। ইক্ষণের সমার্থক হচ্ছে দৃষ্টি, দর্শন, চক্ষু, অক্ষি, নয়ন, লোচন, নজর। ঈর্ষার সমার্থক বিরাগ, হিংসা, অপ্রীতি, বৈরভাব, দেশ, অসূয়া, বিদ্বেষ, বৈরিতা, পরশ্রী কাতরতা। উর্মির সমার্থক ঢেউ, তরঙ্গ, বিচি। উচ্ছেদের সমার্থক হচ্ছে বিনাশ, উৎপাটন, উন্মূলন, স্থানচ্যুতি। উগ্র এর সমার্থক রূঢ়, নিষ্ঠুর, তীক্ষ্ণ, প্রখর, ভয়ানক, কোপন, প্রচণ্ড, কর্কশ, তীব্র, ক্রুদ্ধ। উজ্জ্বলের সমার্থক আলোকিত, উদ্ভাসিত, ঝলমলে, দীপ্ত, দীপ্তিমান, প্রদীপ্ত, চকচকে, শোভমান, প্রজ্বলিত। কর্ণ এর সমার্থক শ্রবণ, শ্রুতি, শ্রবণেন্দ্রিয়, কান, শ্রবণপথ, শ্রোত্র, শ্রুতিপথ, শ্রবণ বিবর। কেশের সমার্থক চুল, কুন্তল, অলোক, চিকুর, কেশপাশ, কেশদাম, কবরী। কিরণের সমার্থক কর, প্রভা, দীপ্তি, জ্যোতি, অংশু, রশ্মি, আলো, আলোক, বিভা, ময়ূখ। কোরকের সমার্থক কুড়ি, কুড়ি, মুকুল, কলি, কলিকা, বউল অর্থাৎ আমের মুকুল। কোকিল শব্দের অর্থ কাকপুষ্ট, পরপুষ্ট, কলকণ্ঠ, পিক, পরভৃত, বসন্তদূত, অন্নপুষ্ট, মধুস্বর, মধুসখা। কপালের সমার্থক হচ্ছে ভাল, ভাগ্য, ললাট, অলিক, নিয়তি, অদৃষ্ট, দৈব। কুলের সমার্থক গোত্র, গোষ্ঠী, কৌলিন্য, বংশ, সমাজ, আভিজাত্য, জাতি, বর্ণ। কন্যার সমার্থক নন্দিনী, আত্মজা, দুহিতা, মেয়ে, সুতা, তনয়া, দুলালী। কুহকের সমার্থক মায়া, ইন্দ্রজাল, ভেলকি, প্রতারণা, ছল, ধোঁকা। কথা, কথার সমার্থক উক্তি,
বচন, বিবৃতি, বক্তব্য, অঙ্গীকার, গদ্য, পরামর্শ, আখ্যান, গল্প, ভাষণ, বাক্য। কালো, অসিত, শ্যাম, শ্যামল, কৃষ্ণবর্ণ। খবরের সমার্থক সংবাদ, বার্তা, ফরমান, সন্দেশ, সন্ধান, তথ্য, সমাচার। খড়গের সমার্থক হচ্ছে তলোয়ার, কৃপান, তরবারি, অসি। গঙ্গা হচ্ছে সুরধনী, ভাগীরথী, জাহ্নবী, জাহ্নুকন্যা। গরু এর সমার্থক ধেনু, গো, গাভী, পয়সিনী। গৃহ এর সমার্থক আলয়, ভবন, নিলয়, নিকেতন, সদন, আগার, ঘর, বাড়ি, আবাস, ধাম, বাটি। নিবাস, কক্ষ, নিকেত, আশ্রয়, বাসস্থান। ঘন এর সমার্থক মেঘ, বারিদ, জলধর, অম্বুদ, পয়োধর, নিরদ, জলদ, জিমুত, তয়োদ, পর্জন্য, পয়োদ, বলাহক, তয়োধর। চন্দ্র এর সমার্থক চাঁদ, সুধাংশু, সুধাকর, শশাঙ্ক, শশধর, শশী, হিমাংশু, বিধু, নিশাকর, সোম, শীতাংশু, সুধানিধি, কলানিধি, হিমকর। ইন্দু, চন্দ্রমা, নিশাপতি, দ্বিজরাজ, নিশাকান্ত, মৃগাঙ্ক, কলাধর, কলাভৃত, কুমুদনাথ, শীতাংশু। চক্ষুর সমার্থক হচ্ছে দর্শন, লোচন, নয়ন, নেত্র, অক্ষি, চোখ, আখি। জলের সমার্থক সলিল, বাড়ি, অপ, উদক, অম্বু, নীর, পয়, তৈ, পানি, অম্ভ, অর্ণ। জ্যোৎস্নার সমার্থক চাঁদিনী, চন্দ্রিমা, কৌমুদী। ঝড়ের সমার্থক ঝটিকা, বাত্তা, প্রবল বায়ু, ঘূর্ণিবায়ু, ঝঞ্ঝা। দেবতার সমার্থক সুর, দেব, ত্রিদশ, অমর, অজর, ঠাকুর, ঈশ্বর। দেহ এর সমার্থক কায়া, কলেবর, গা, গাত্র, তনু। শরীর, অঙ্গ, কায়। দোকানের সমার্থক আপন, বিপণী, হাট, পণ্যশালা, পণ্যনিকেতন, পণ্যগৃহ, পণ্যবিচিত্রা। দিবসের সমার্থক দিবা, দিনমান, তপস্তারিণী, অযামিনী, অহন, দিন, অনহ। দিনের সমার্থক নিঃস্ব, দরিদ্র, সহায়হীন, গরিব, অতি দুঃখী, অর্থহীন, কাতর, হীন, অভাবগ্রস্ত। ধনের সমার্থক বিত্ত, অর্থ, সম্পদ, বিভব, বৈভব, বিভূতি, নিধি, ঐশ্বর্য, বিত্ত। নদীর সমার্থক স্রোতস্বিনী, স্রোতস্বতী, তটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবলিনী, কলস্বিনী, কল্লোলিনী, গাং, পয়স্বিনী, নির্ঝরিণী, সরিত। নারী এর সমার্থক স্ত্রীজাতি, বনিতা, ভামিনী, কান্তা, সীমন্তিনী, পত্নী, বামা, রামা, অঙ্গনা, ললনা, মহিলা, কামিনী, রমণী। এই শব্দগুলো প্রচলিত হলেও এর অনেকগুলোই সামন্ততান্ত্রিক শব্দ। এ যুগে এর অনেকগুলোই নারীর সমার্থক শব্দ হওয়ার অযোগ্য। অনেকে অবলাকে নারী শব্দের সমার্থক হিসেবে লিখে থাকেন। আমাদের প্রশ্ন, নারীরা সত্যি কি অবলা? নকল শব্দের সমার্থক হচ্ছে অনুকরণ, অনুসরণ, ভেজাল, প্রতিলিপি, দূষণীয় কাগজ। পিতা এর সমার্থক হচ্ছে বাপ, জনক, বাপ, তাত, বাবা, জন্মদাতা, আব্বা। পৃথিবী এর সমার্থক ধরা, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, বসুধা, ভূমণ্ডল, অবনী, ক্ষিতি, মহি, বসুমতী, মেদিনী। জগৎ, মর্তলোক, ব্রহ্মাণ্ড, বিশ্ব, অখিল, ভুবন, ভূমি, পৃথিবী, দুনিয়া, ভুবন, ভূলোক, উর্বী, মরলোক, সংসার। পাখি এর সমার্থক হচ্ছে পক্ষী, বিহগ, বিহঙ্গ, খগ, গরুর, বিহঙ্গম, শকুন্ত, খেচর, দ্বিজ, অন্ডজ, পতত্রী। পাপের সমার্থক হচ্ছে পাতক, কলুষ, দুষ্কর্ম, দুষ্কৃতি। পদ্মের সমার্থক হলো শতদল, উৎপল, নলিনী, অরবিন্দ, সরসিজ, পঙ্কজ, সরস, কমল, কুবলয়, তাম্রস, শবরূহ, কোকোনদ, ইন্দিবর, কুমুদ, পুণ্ডরিক, রাজীব, পুষ্কর। পুত্রের সমার্থক হলো আত্মজ, নন্দন, সুত, তনয়, ছেলে, দুলাল, শুনু, অঙ্গজ। পর্বতের সমার্থক হলো মহিধর, পাহাড়, গিরি, অচল, শৈল, ভূধর, অদ্রি, শিখরী, শৃঙ্গী, শৃঙ্গধর, মহিদ্র, ভূভৃৎ, নগ।
ফুলের সমার্থক হলো কুসুম, পুষ্প, প্রসূন। বায়ু এর সমার্থক অনিল, পবন, বাতাস, হাওয়া। সমীরণ, সমীর, বাত, মরুত, প্রভঞ্চন, মারুত, গন্ধবহ। বনের সমার্থক হলো অরণ্য, জঙ্গল, অটবি, কানন। বিপিন, গহন, কুঞ্জ, কান্তার, উপবন, বনানী। বৃক্ষের সমার্থক গাছ, পাদপ, তরু, বিটপি, দ্রুম, মহিরুহ, শাখী, শৃঙ্গি, শিখরী, পনি। বিদ্যুতের সমার্থক হলো বিজলি, তড়িৎ, ক্ষণপ্রভা, সৌদামিনী, চপলা, চঞ্চলা, চিকুর, দামিনী, শম্পা, অচিরপ্রভা। বধূ এর সমার্থক স্ত্রী, পত্নী, সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, দ্বার, কলত্র, অঙ্গনা, বনিতা, ভার্যা, জায়া, গৃহিণী, গিন্নি, দাঁড়া। বন্ধুয়ের সমার্থক সখা, মিত্র, সুহৃদ, বান্ধব। বস্ত্রের সমার্থক বসন, বাস, পরিধেয়, অম্বর, কাপড়, পরিচ্ছদ, পোশাক। ভ্রমরের সমার্থক মধুকর, শতপথ, মধুপ, অলি, ভৃঙ্গ, শিলিমুখ, মধুলিট, মধুলিহ, দিরেপ, মধুভৃৎ, ভোমরা, মৌমাছি, মধুমক্ষিকা। মাতার সমার্থক জননী, মা, অম্বা, প্রসূতি, গর্ভধারিণী, জন্মদাত্রী, আম্মা। ময়ূরের সমার্থক কলাপি, কেকা, শিখি, শিখণ্ডী, কেকি, বরহি। মৃত্যুর সমার্থক হলো অন্ত, ইন্তেকাল, বিনাশ, মরণ, নাশ, নিধন, নিপাত, পরলোক গমন, স্বর্গলাভ, দেহত্যাগ, লোকান্তর প্রাপ্তি, পঞ্চত্ব প্রাপ্তি, ইহলীলা সংবরণ, চিরবিদায়, শেষ নিঃশ্বাস ত্যাগ। যুদ্ধের সমার্থক সংগ্রাম, সমর, আহব, বিগ্রহ, রণ। রাজার সমার্থক হলো নৃপেন্দ্র, নৃপতি, নরেশ, ভূপতি, ভূপ, নরপতি, ভূপাল, মহিপাল, দণ্ডধর, রাজ্যপাল, নরপাল, দণ্ডপাল, নরেন্দ্র, ক্ষিতিপ, প্রজাধিপ, ক্ষিতিপতি, নৃপ, মহিনাথ, মহীন্দ্র, মহিপ, ক্ষিতীশ, বাদশাহ, সম্রাট। রাত্রির সমার্থক হলো নিশি, রাত, নিশা, রজনী, শর্বরী, যামিনী, বিভাবরী, ক্ষণদা, নিশিথিনী, ত্রিজামা। শত্রুর সমার্থক অরাতি, অরি, বৈরী, অররু, রিপু, প্রতিপক্ষ। সূর্যের সমার্থক হচ্ছে রবি, ভানু, আফতাব, ভাস্কর, আদিত্য, দিবাকর, তপন। দিনমণি, মার্তণ্ড, অর্ঘ্যমা, অংশুমালী, অর্ক, পূষা, সবিতা, সুর, প্রভাকর, বিভাবসু, বিবস্বান, মিহির, অরুণ, দীনেশ, দীননাথ, কিরণমালী, ময়ূকমালী, বিভাকর, বালার্ক, দিবাবসু, হরিদস্য। সমুদ্রের সমার্থক হলো সাগর, রত্নাকর, জলধি, সিন্ধু, বারিধি, বারিশ, উদধি, অর্ণব, অম্বুধি, পয়োধি, পারাবার, জলনিধি, নীলাম্ব, পাথার, পয়নিধি, জলধর, অম্বুনিধি, তয়োনিধি, বারিনিধি, বারীন্দ্র। সর্পের সমার্থক হলো সাপ, ফণি, ভুজঙ্গ, ভুজগ, অহি, পন্নগ, নাগ, উরগ, আশিবিষ, ভুজঙ্গম, ফণাধর, বিষধর, বায়ুভুক। সুন্দরের সমার্থক মনোহর, মনোরম, শোভন, সুদৃশ্য, চারু, রমণীয়, রম্য। স্বর্গের সমার্থক হলো বেহেশত, সুরলোক, অমরাবতী, দুলোক, দেবলোক। সোনার সমার্থক কনক, স্বর্ণ, কাঞ্চন, হিরণ্য, সুবর্ণ, হেম, হিরণ। সাদার সমার্থক শীত, শ্বেত, শুক্ল, সফেদ, শুভ্র, অরঞ্জিত, ধবল, নির্মল, সূচি। সিংহের প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে পশুরাজ, কেশরী, মৃগেন্দ্র, মৃগরাজ, হরি, হর্ষক্ষ। সমূহের সমার্থক গণ, বৃন্দ, চয়, নিচয়, সমুদয়, পটল, বর্গ, মালা, রাজি, সকল। হস্তের সমার্থক বাহু, ভুজ, কর, হাত, পানি। হস্তির সমার্থক হচ্ছে হাতি, করি, দ্বীপ, মাতঙ্গ, বারণ, গজ, কুঞ্জর, দন্তি, দ্বিরথ।